কাবুলি ছোলার শামি কাবাবের জন্য আমাদের লাগবে বয়েল কাবুলি ছোলা, যেটা আমি অলরেডি পেস্ট করে নিয়েছি। একটু থিক রাখবে। স্পাইসেস, কোরিয়েন্ডার পাউডার, কিউমিন পাউডার, চিলি পাউডার, একটু টার্মারিক, আর তার সাথে আছে মিন্ট আর কোরিয়েন্ডার মিক্স, ব্রেডস, অনিয়ন্স আর গ্রিন চিলি। সো প্রথমে পেঁয়াজ আর লঙ্কা চপ করে নিতে হবে, আর ব্রেডটাও রাফলি কেটে নিলে ভালো হয় বিকজ আমরা ওটা মিক্স করবো। সো পুরো মিক্সচারটা একসাথে ভালো করে মেখে ফেলতে হবে। একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জিরে, একটু গরম মশলা। গরম মশলাটা একটু বেশি দিলাম কারণ ফ্লেভারটা একটু স্ট্রং আসবে। সল্ট আর সুগার। মিক্সচার রেডি হওয়ার পর অনেকটা টেক্সচার এরকম আসবে, একটু থিক হবে, আর সেটা আমরা কুক করবো একটু বাটার দিয়ে। সো প্যানে আমরা দেবো একটু বাটার। সো রেডি হয়ে গেল আজকের রান্না কাবুলি ছোলার শামি কাবাব। বাড়িতে ট্রাই করুন, খুব ইজি রেসিপি। আর বাড়ি